প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, ম্যানেজার মোহনা এন্টারপ্রাইজ, 728/2 মণিপুর 60 ফিট রোড, মিরপুর 2, ঢাকা। আজ আমি আপনাদেরকে আমাদের বর্তমানে যে ওয়ালটনের পক্ষ থেকে ডিজিটাল ক্যাম্পেইন অফার চলতেছে, ডিজিটাল ক্যাম্পেইন সেশন 15, সেই অফারের বিষয়ে ডিটেলস আলোচনা করব। সামনে আমাদের শোরুমের যে বর্তমানে ডিজিটাল ক্যাম্পেইন সেশন 15 উপলক্ষে যে অফারগুলো আছে সেই অফার নিয়ে আমরা আলোচনা করব এবং আমাদের বর্তমানে ঈদুল আজহা উপলক্ষে যে নতুন যে অফারগুলো আছে সেই অফারগুলো ডিটেলস আমি আপনাদেরকে এখন বলবো। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে অনেকগুলো মডেল আছে, বিভিন্ন মডেলের বিভিন্ন কালারের প্রোডাক্ট আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মডেলের বিভিন্ন নন ফার্স্ট, তারপর ফার্স্টের ভিতরে বিভিন্ন মডেলের ফ্রিজ আমাদের শোরুমে আছে। তো চলুন আমরা ঘুরে বিভিন্ন মডেলের যে ফ্রিজগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ডিপের অনেকগুলো কালার আছে, অনেকগুলো বিভিন্ন ক্যাপাসিটি ডিপ আমাদের এখানে আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারের ডিপ আপনারা আমাদের শোরুমে পাবেন, বিভিন্ন ক্যাপাসিটি ডিপ আপনারা আমাদের শোরুমে পাবেন। আজহা উপলক্ষে আমাদের শোরুমে বিশাল এলইডি ডিসপ্লে আছে। এখানে আমাদের এলইডিতে সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে, আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে এখান থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, এলইডি টেলিভিশন নিতে পারবেন। আসো সামনে হাঁটো। হ্যাঁ, তো আমাদের শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কালারের অনেক বিভিন্ন ক্যাপাসিটির বিভিন্ন কালারের বিভিন্ন ফ্রিজ আছে। ফ্রিজের অনেকগুলো কালার আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন। অনেক ক্যাপাসিটির ফ্রিজ আমাদের এখানে আছে, বিভিন্ন যার বাসায় যেরকম প্রয়োজন বিভিন্ন ক্যাপাসিটি, ছোট থেকে ডাবল ডোর ফ্রিজ পর্যন্ত আমাদের এখানে আছে। ডাবল ডোর 619 লিটার পর্যন্ত আমাদের এখানে ফ্রিজ আছে এবং বিভিন্ন কালারের ফ্রিজ আপনারা আমাদের এই শোরুমে পাবেন। শোরুমে আসলে ঈদুল আজহা উপলক্ষে যে ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্টটা চলতেছে সেই স্পেশাল ডিসকাউন্ট আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমে ঈদুল আজহা উপলক্ষে সর্বোচ্চ যে ছাড়টা সেটাই আমরা দিচ্ছি। সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা বর্তমানে আমাদের যে বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাপাসিটির যে ফ্রিজগুলো আছে এগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। তো এখন আমরা আমাদের এখানে একজন কাস্টমার যিনি উনি আমাদের পক্ষ থেকে আমাদের শোরুম থেকে একটা ফ্রিজ ক্রয় করেছে। তো এই ফ্রিজটা উনি ক্রয় করেছে। তো ফ্রিজটা আপনি আমাদের শোরুম থেকে আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হয়েছে কিনা? হ্যাঁ, আমি এখান থেকে প্রোডাক্ট কিনে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট যতটুকু দেওয়া দরকার তাদের ডিসকাউন্টটা আমি পেয়েছি এবং পুরস্কার হিসেবেও যা দেওয়ার কথা আমি তাই পেয়েছি। ডিজিটাল ক্যাম্পেইন সেশন 15 হিসেবে আমাদের যে অফারটা আছে সেই অফারে যে আপনার পুরস্কার পাওয়ার কথা সেই পুরস্কার কি আপনি পাইছেন? হ্যাঁ, আমি সেই পুরস্কারটি পেয়েছি এবং আমি খুবই আনন্দিত। ওয়ালটনের পণ্য কিনে, আমাদের দেশীয় পণ্য কিনে আমি সেই পুরস্কারটি পেয়েছি, যার জন্য আমি কৃতজ্ঞ এবং ওয়ালটনকে ধন্যবাদ।